আসসালামু আলাইকুম। ইনস্ট্রুমেন্ট সলিউশন পেজ থেকে আমি তুহিন। তো আজকে আমরা দেখব ক্যাট কেবল কীভাবে ক্লিম্পিং করে। তো এটার জন্য আমাদের কি কি লাগবে, আমরা নিয়ে নিয়েছি একটা ক্যাট কেবল 8 কোরের, সাথে আছে কানেক্টর RJ45 কানেক্টর, দেন একটা কাটিং প্লেয়ার, নিয়ে নিয়েছি একটা টেস্টার, আমাদের ক্লিম্পার আর কেবল টেস্টার, যেটা দিয়ে আমরা টেস্ট করব। তো কেবল ক্লিম্পিং করার জন্য মূলত এই জিনিসগুলো আমাদের দরকার হবে। তো ঠিক আছে, চলুন আমরা এখন দেখি এটা কিভাবে ক্লিম্পিং করা হয়। ঠিক আছে, তো আমরা এখন কেবলটা স্ক্যানিং করব। স্ক্যানিং করার জন্য আমাদের লাগবে হচ্ছে ক্লিম্পার। তাহলে এখানে একটা ব্লেড আছে, আপনারা দেখছেন। আমি কেবলটা মোটামুটি 1.5 ইঞ্চির মতো নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে খুব সফটভাবে এটাকে যখন প্রেস করব, প্রেস করে ঘোরাবো, তখন ওইখান থেকে কেটে আসবে। দেখছেন এখানে একটা দাগ হয়ে গেছে, এটা কেটে গেছে। আমি যখন এটা ঘোরাবো তখন কেবলটা খুলে যাবে, হয়ে গেল। সেমভাবে আমি এই সাইডটাও আমি ছিলে নেব। এবার যে শিলটা আছে, এখানে একটা প্লাস্টিকের শিল হবে, এটা আমি কেটে নেব, কারণ এটা আমার দরকার নেই। তো আমরা এখন এই যে কেবলের যে কোরগুলো আছে, এগুলো আমরা একটু সোজা করে নেব। এর জন্য আমরা টেস্টারটা এখন ইউজ করব। সেমভাবে আমরা এই মাথাটাও করে নেব। ওকে, হয়ে গেছে। এখন এর একটা কালার কোড আছে, কালার কোড অনুযায়ী আমাদেরকে সাজাতে হবে। প্রথম হচ্ছে অরেঞ্জ হোয়াইট, দেন অরেঞ্জ, দেন গ্রিন হোয়াইট, দেন ব্লু, দেন ব্লু হোয়াইট, দেন গ্রিন, দেন ব্রাউন হোয়াইট অ্যান্ড ব্রাউন। এই হচ্ছে কালার কোড। এইভাবে সাজানোর পরে টেস্টার দিয়ে আরেকটু এটাকে সোজা করে নেব। ঠিক আছে, এবার আমার ঠিক হাতের সামনেই আমরা এটাকে কেটে নেব। আমাদের এই বাড়তি অংশটুকু এটাকে আমরাকে কেটে ফেলে দেবো। এখান থেকে এটাকে ধরে কাটার পরে এটা সোজা হয়ে যাবে। তখন আমরা এই যে RJ45 কানেক্টরটা, এটা ঠিক উল্টো সাইডটা নিয়ে ঢুকিয়ে দেবো যতটা যায়। তারপরে আমরা ক্লিম্পারটা এটা দেওয়ার পরে পুরোটা চলে যাবে। এবার আমরা 2-3 বার এটাকে জাস্ট পাঞ্চ করবো। হয়ে গেল আমাদের পাঞ্চ করা। সেমভাবে অপর সাইডটাও আমরা করে নেব। তো আমাদের কেবল ক্লিম্পিং করা হয়ে গেল। এখন আমরা এটা চেক করব, আমরা যে কানেক্টরটা ক্লিম্পিং করছি এটা ঠিক মতো হয়েছে কি না। তো যার জন্য আমাদের কেবল টেস্টারটা, এখানে দেখেন 2টা পোর্ট আছে। এটা হচ্ছে RJ45 জন্য, আর ছোটোটা হচ্ছে RJ
11-এর জন্য। তো আমাদের RJ45 এটা লাগবে। তো আমরা এটা দিয়ে দিলাম। আরেকটা মাথা এটাতে দিয়ে দিচ্ছি। ওকে, হয়ে গেল। এখন এখানে অন অফ সুইচ আছে, আমরা এটা অন করব। দেখেন আমি অন করলাম, অন করা মাত্রই এলইডি জ্বলতে শুরু হয়ে গেছে। এখানে আমাদের যেহেতু 8 কোরের কেবল, 1 থেকে 1 2 3 4 5 6 7 8 এভাবে আসবে দুটাই। যদি দুইটাই এভাবে 1 থেকে 8 পর্যন্ত আসে, 1 2 3 4 5 6 7 8, তাহলে বুঝতে হবে আমাদের ক্লিম্পিংটা ঠিক আছে। আর যদি উল্টাপাল্টা আসে, মানে 1 3 5 4 5 এভাবে যদি উল্টাপাল্টা আসে, তাহলে বুঝতে হবে যে আমাদের ক্লিম্পারটা সঠিক হয়নি। তো আমাদের এটা ঠিক আসছে, মানে আমাদের ক্লিম্পারটা হয়ে গেছে। ঠিক আছে, আমি এখন এটাকে বন্ধ করছি, এটাকে অফ করলাম। দেন আমরা এখন এক্সাম্পল স্বরূপ আমরা এখন চেক করব ফল্টে একটা কেবলকে নিয়ে। দেখেন এটার এই মাথাটা ঠিক আছে, আমাদের ক্লিম্পিং ঠিক আছে। ঠিক আছে, আমরা এটা লাগিয়ে দিলাম। আর এই যে মাথাটা, এটাই আমি একটা কোর উল্টাপাল্টা করে দিয়েছি। তো দেখি এটা কি আসে। লাগিয়ে দিলাম। এবার আমি এটা অন করব। দেখেন এটা আপনারা দেখেন, এটা যেহেতু ঠিক আছে আমার 1 2 3 4 5 6 7 8 এটা ঠিক আসতেছে। এটা দেখেন 1 2 3, 3-এর পরে 5, 3-এর পরে 6 5 4 এভাবে আসতেছে, মানে আমার এটা ঠিক হয়নি। তো এভাবে আপনারা কানেক্টর চেক করতে পারেন। এই হচ্ছে ক্যাট কেবল কীভাবে ক্লিম্পিং এবং কীভাবে চেক করে, এটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করবেন।